নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে সবাইকে আমার কলকি হোম কিচেনে স্বাগত জানাই। আজ আমি অনেক পুরনো একটা রেসিপি বানাবো। সবার কিচেনে মাছ মাংসের আসা যাওয়া লেগে থাকে, কিন্তু শাক খুব একটা গুরুত্ব পায় না। তাই চলুন আজকে একটা ভালো শাকের রেসিপি বানাই। আজ আমি বানাবো পুঁই শাকের আয়তা। তাই এখানে আমি পুঁই শাক নিয়ে নিচ্ছি। আমি নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, 5 ফোড়ন, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, শুকনো একটা গোটা লঙ্কা আর রসুন কুচি। এবারে রান্নাটা শুরু করছি। কেমন করে রান্নাটা করব পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি কড়াইতে তেল দিয়ে দেবো। পাঁচ ফোড়ন, কাঁচা কুচানো পেঁয়াজ, রসুন কুচানো, কাঁচা লঙ্কা চেরা, শুকনো লঙ্কা, পেঁয়াজ লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে শাকটা দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, নুন পরিমাণ মতো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, এবারে ঢাকনাটা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দেবো। শাকটা অনেকটা নরম হয়ে গেছে এবং কম হয়ে গেছে। এবারে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। কালো সর্ষে বাটা আর সাদা সর্ষে বাটা। দিয়ে দিচ্ছি। এবার একটু অল্প জল দিয়ে দেবো। আবার আমি ঢাকনাটা একটু ঢাকিয়ে দেবো। ঢাকনা খুলে একটু নেড়ে দেবো। তরকারিটা প্রায় হয়ে আসছে, একটু পরেই নামিয়ে দেবো। তরকারিটা একবারে শুকনো, গায়ে মাখামাখি হবে। তরকারিটা একবারে শুকনো হয়ে গেছে। এবারে কড়াই থেকে একটা বাটিতে ঢেলে নেব।
দেখুন বন্ধুরা, পুঁই শাকের আয়তা তৈরি হয়ে গেছে। যদি আমার